এই যে স্পিকার, ভালো জায়গায় এসে ভালো স্পিকার পেলাম। ধন্যবাদ। আপনাদের কথাবার্তা ভালোই লাগলো। এখন কম দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু কম দিলাম না, এই ধরেন 500 আচ্ছা টাকা। আচ্ছা, ধন্যবাদ। আপনি আবার আসবেন। হ্যাঁ, আপনাদের কাছে কি ভালো মানের স্পিকার পাওয়া যাবে? হ্যাঁ আছে, বসেন একটু দেখাচ্ছি। আচ্ছা, বাইরে অনেক গরম নাকি? হ্যাঁ খুব গরম, যে রোদ পড়ছে। আচ্ছা, কয়েকটা ব্র্যান্ডের ভালো স্পিকার আছে, আমি দেখাচ্ছি। হ্যাঁ, আপনি আচ্ছা দেখুন, আমাদের কাছে যে পারফেক্ট আছে, যে কয়টা ব্র্যান্ড আছে আমি আপনাকে দেখাচ্ছি। হ্যাঁ, যে দেখেন এগুলো হচ্ছে আমাদের কালেকশন ইউএসবি স্পিকারের, কোনটা চয়েস হয়? এগুলা কি খুলে দেখানো যাবে? হ্যাঁ অবশ্যই খুলে দেখানো যাবে। আচ্ছা, এটার থেকে তাহলে আপনাকে খুলে দেখাই। হ্যাঁ, আচ্ছা দেখেন, এটা হচ্ছে এ পয়েন্টেড কোম্পানি, এটা এসপি 016 মডেল। হ্যাঁ, ওকে, মডেলটা এখানে লেখা আছে। সমস্যা খুব ভালো আপনার বাসা বাড়ির জন্য, যেহেতু আপনার স্টুডেন্ট, ঠিক না? হ্যাঁ, আপনাদের জন্য এটা ভালো হবে। স্পিকার ছোট হলেও কথাই আছে না, ছোট মরিচের ঝাল বেশি, ওই রকম অবশ্যই। খুব ভালো হবে। আপনার ওয়ারেন্টিও পাবেন এগুলো। এগুলোর আবার ওয়ারেন্টিও আছে? হ্যাঁ, ওয়ারেন্টি আছে। বুঝছেন, স্পিকারটা খুব সুন্দর লম্বা হবে, ইউএসবি পাওয়ার। আপনি চাইলে কম্পিউটার ল্যাপটপের সাথে পাওয়ার দিতে পারবেন, অথবা মোবাইলে যে ইউএসবি অ্যাডাপ্টার গুলো আছে চার্জার, ওটার সাথে লাগাই দিয়ে মোবাইল দিয়ে বাজাইতে পারবেন, সমস্যা নেই। আমি কম্পিউটারে ব্যবহার করব। কম্পিউটার ব্যবহার করবেন? হ্যাঁ। আচ্ছা আচ্ছা। এগুলো সাউন্ড কোয়ালিটি কেমন হবে? সাউন্ড কোয়ালিটি ভালো হবে, আপনি পছন্দ করেন যেটা নিবেন সেটা আপনাকে বাজারে চেক করে দিবেন, সমস্যা নেই। সবগুলো আর সবগুলো চাইলেও বাজারে চেক করা যাবে। এটা একটু খুলে দেখান তো দেখি। এটাও খুলে দেখাবো? হ্যাঁ, সবগুলো দেখে নিয়ে তো ভালো না, দেখে না ভালো, আসলে এগুলো সব ইনটেক করা থাকে তো, আমরা আসলে খুলে দেখানো হয় না। আচ্ছা সমস্যা নেই, একদিন দেখা। আর এগুলো প্রত্যেকটা ব্র্যান্ডের। এটা হচ্ছে সবচেয়ে এখন বেশি চলে আর কি D7 স্পিকার। D7 স্পিকার এটাও খুব ভালো সাউন্ড কোয়ালিটি, বাজারে কিন্তু অনেক বেশি চলে। এটার আবার সামনে একটু পার্থক্য আছে, এটা তো প্লাস্টিকের ছিল সামনের ফ্রন্ট সাইডটা, এটা আবার হচ্ছে টিন জাতীয় দেওয়া আছে আর কি, স্টিলের একটা প্রলেপ দেওয়া আছে যাতে বোঝাই যাইতেছে নষ্ট যেন না হয় স্পিকারের পদ্ধতি। আচ্ছা, এটাও কিন্তু সেম। হ্যাঁ, ইউএসবি প্লাস ইউএসবি মোড আছে, আবার এটাতে একটা বাড়তি সুবিধা আছে, এখানে এটার ভলিউম কন্ট্রোলটা দেওয়া আছে। এটা আপনি চাইলে এখান থেকে ভলিউম কমাতে পারবেন, বাড়াইতেও পারবেন। ইয়ারফোনের এটা দেখাবো? এটা দেখান, সমস্যা নাই। আচ্ছা, সমস্যা নেই। এটা হচ্ছে এই পয়েন্টেড কোম্পানি, এটার মডেলটা হচ্ছে 018 মডেল। এটার আবার পিছনে আবার ভলিউম কন্ট্রোলটা দেওয়া আছে, ইচ্ছা করলে ভলিউম বাড়াইতে পারবেন, কমাইতেও পারবেন। এটা তো কম্পিউটারে হইবে না? হ্যাঁ হ্যাঁ, কম্পিউটার, মোবাইল, ল্যাপটপ যেটাতে চান আপনি বাজাইতে পারবেন। আচ্ছা, এটা মাল্টিমিডিয়া মিনি স্পিকার। এটার মডেলটা হচ্ছে G1। এটার মধ্যে দুইটা মডেল আছে আমাদের কাছে, G1 এবং G2। এটা স্টাইলটা ভালো আছে। হ্যাঁ, স্টাইলটা ভালো। খুব সুন্দর, আপনার যতগুলো স্পিকার বের করছি আমার মনে হয় এটা বেশি সুন্দর মনে হচ্ছে। হ্যাঁ, এটারে কিন্তু আপনি ভলিউম কন্ট্রোল করতে পারবেন, এটা স্টাইল। হ্যাঁ, এই মডেলটা হচ্ছে G1। এছাড়া এটা হচ্ছে পারফেক্ট D7 স্পিকার। D7, হ্যাঁ,
ইনটেক করা থাকে তো একদম। আচ্ছা আচ্ছা, এটা আমাদের বের করা আছে, আমরা নিজেরা আচ্ছা, আচ্ছা। একটা ব্যবহার করে দেখাচ্ছি। খুলে তো নষ্ট করে। এই স্পিকারটাই আমরা নিজেরাও এই স্পিকারটা ব্যবহার করি, এই জন্য আর কি খুলে ইয়ে করলাম না। আচ্ছা, সমস্যা নাই। খুব সুন্দর। এইটা পারফেক্টের D7 মডেল। D7? হ্যাঁ D7, এই যেটা দেখাইলেন এটা? জি জি জি। এই তো এছাড়াও আরো বেশ কিছু কালেকশন আছে, দেখেন আপনি এটার ভিতর থেকে কোনটা আপনার চয়েস হয়। আমার এই দুইটা বেশি চয়েস হইতাছে, কারণ এই দুইটার অনেক মানে দেখতে ভালো লাগতেছে। আর কোনটা আবার একটু বলেন। এই যে পারফেক্টের এটা হচ্ছে পারফেক্ট কোম্পানির D7, আর এটা হচ্ছে এটাও D7। এটা হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে G1। ওই যে এই স্পিকারটা আপনি চয়েস করছেন D1, খুব সুন্দর। আমাদের এই স্পিকারটা অনেক বেশি চলে এখন, এই স্পিকারটা G1 মডেল। এটা 1 বছর ওয়ারেন্টিও আছে। 1 বছর? জি, 1 বছর ওয়ারেন্টি আছে। আচ্ছা, আমি এটা আগে চেক দেই। আচ্ছা, বাজিয়ে দেখান। আপনি আমাদের এই যে ইউএসবি সিস্টেম মাল্টিপ্লাগ আছে, তো আমরা এখানেই পাওয়ারটা দিচ্ছি। হ্যাঁ, আপনি চাইলে ল্যাপটপের সাথে সরাসরি বা কম্পিউটারের সাথেও দিতে পারেন। আমি একটা অসুবিধার জন্য এখানে দিয়ে নিচ্ছি। আচ্ছা, এবার এটা দিব, বাজাবো? হ্যাঁ বাজান, সবগুলো দেখে নেয় ভালো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দেখেন যেটা পছন্দ হয় সেটাই নেন আপনি, সমস্যা নেই। স্পিকার ছাড়া আর কিছু লাগবে না? না না, আজকে আর লাগবে না, বাজেট কম, বাজেটের মধ্যে যেটা হবে ওটা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, নেন আপনার যেটা পছন্দ হয় সেটাই নেন। আচ্ছা, খুব ভালো সাউন্ড। তো কোনটা ভালো লাগলো আপনার একটু বলেন? আমার G1টা নাকি D7? এই স্পিকারটা হচ্ছে এটা আর কি, এটারই সাউন্ডটা বেশি হয়েছে। এটা দিব না এটা দিব? এইটাই দেন। এটা দিব। সাউন্ড কোয়ালিটি কিন্তু এটার সাথে এটা একটু বেটার হয়েছে, বেশি হয়েছে। আচ্ছা, এখন সমস্যা নেই, দুইটারই 1 বছর করে ওয়ারেন্টি আছে। আচ্ছা, সমস্যা নাই। দাম কত? এটা দাম হচ্ছে কোম্পানি থেকে 550 টাকা, মাত্র 550 টাকা। কিছু ডিসকাউন্ট দিব, 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 500 টাকা রাখবো। আচ্ছা, সমস্যা নাই, ঠিক আছে। আর এটার দাম কত? এটা G1টা, এটাও আপনার জন্য 500 টাকা। যান, আমরা একটা ভিডিও করতেছিলাম, তো ওই ভিডিওতেই আপনি চলে আসছেন, এই জন্য ফুল ভিডিওটা আপনাকে নিয়ে করা হয়েছে, আপনি হয়তো টের পাননি। ঠিক আছে, আমরা ভিডিওটা করে ফেলছি, তো এই ভিডিওর মাধ্যমে কারণেই আমি আপনাকে এটা আমরা 650 টাকা করে সেল করি, 500 টাকা দিয়ে দিই, যেটা চয়ে যায় আপনার। তাহলে এইটাই দেন, যখন ভিডিওর জন্য লাগাইছেন তাহলে এইটাই দেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। এটা কি ইউটিউবের জন্য করলেন নাকি? হ্যাঁ হ্যাঁ, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, RL কম্পিউটার এন্ড ট্রেনিং সেন্টার। চ্যানেলটা ভিজিট করে সাবস্ক্রাইব করে দিন, ঠিক আছে। আচ্ছা, এই যে স্পিকার, ভালো জায়গায় এসে ভালো স্পিকার পেলাম, ধন্যবাদ। আপনাদের কথাবার্তা ভালোই লাগলো। এখন কম দেওয়ার ইচ্ছা ছিল কিন্তু কম দিলাম না, এই ধরেন 500 আচ্ছা টাকা। আচ্ছা, ধন্যবাদ। আপনি আবার আসবেন। হ্যাঁ, আপনার মতো কাস্টমার আসলে খুবই ভালো।
যে সহজে কেনাকাটা করলেন। ইনশাল্লাহ এই স্পিকারটা অনেক ভালো হবে, আবার আসবেন কিছু লাগলে। হ্যাঁ, ধন্যবাদ। আপনারা দোয়া করেন। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে।